সব ভালোবাসার গল্প হঠাৎ করে শুরু হয় না। কিছু গল্প শুরু হয় ছোট হাসি দিয়ে, স্কুলের মাঠে দৌড় দিয়ে, একই বেঞ্চে বসে স্বপ্ন দেখার সাহস দিয়ে। এই গল্পটা কোনো সিনেমার মতো ঝলমলে না। এই গল্পটা খুব সাধারণ, আর ঠিক সেখানেই এর সৌন্দর্য। এটা সেই গল্প যেখানে ছোটবেলার বন্ধু ধীরে ধীরে হয়ে ওঠে জীবনের সবচেয়ে আপন মানুষ। ছোটবেলায় আমরা কেউ জানতাম না ভবিষ্যৎ কাকে বলে, জীবনসঙ্গী কাকে বলে। আমরা শুধু জানতাম একসাথে হাঁটতে ভালো লাগে, একসাথে হাসলে মনটা হালকা হয়। তুমি ছিলে সেই মানুষ যার সাথে কথা না বললেও অস্বস্তি লাগতো, যার সামনে নিজেকে লুকোতে হতো না। বন্ধু হিসাবে তুমি আমার সবচেয়ে বড় শক্তি ছিলে। স্কুলের দিনগুলো খুব সাধারণ, কিন্তু স্মৃতিগুলো ছিল অমূল্য। একই ক্লাস, একই টিফিন টাইম, একই রাস্তায় বাড়ি ফেরা। তখন আমরা জানতামও না এই একসাথে থাকাটাই একদিন আমাদের জীবনের গল্প হয়ে যাবে। সময় গড়িয়েছে, আমরা বড় হয়েছি, চিন্তা বেড়েছে, দায়িত্ব এসেছে। জীবন সহজ থাকেনি, কিন্তু অদ্ভুত একটা ব্যাপার ছিল। যতই কঠিন সময় আসুক, তোমার পাশে থাকলে সব কিছু সহনীয় মনে হতো। বন্ধুত্বটা তখন আর শুধু বন্ধুত্ব ছিল না, তার ভেতরে জন্ম নিয়েছিল এক অচেনা অনুভূতি, যাকে বলে ভালোবাসা। এই ভালোবাসা ছিল না হঠাৎ করে বলা আই লাভ ইউ। এটা ছিল ধীরে ধীরে গড়ে ওঠা এক বিশ্বাস। তুমি আমার অভ্যাস হয়ে গিয়েছিলে, আর আমি বুঝতেই পারিনি কবে তুমি আমার প্রয়োজন হয়ে উঠেছ। আজ তুমি আমার হাজবেন্ড, কিন্তু তোমার সাথে সম্পর্কটা শুধু স্বামী স্ত্রীর না। তুমি আজও আমার সেই বন্ধু, যে আমার রাগ সহ্য করতে পারে, যে আমার নীরবতা বুঝেও ফেলে। স্বামী হিসাবে তুমি আমার হাত ধরো, আর বন্ধু হিসাবে তুমি আমার মনটা আগলে রাখো। এই দুইটা একসঙ্গে পাওয়া খুব সহজ না, আর তাই তোমাকে পাওয়া আমার জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য। আমাদের গল্পে নাটক কম, বাস্তবতা বেশি। ঝগড়া আছে, অভিমান আছে, কিন্তু তার থেকেও বেশি আছে বোঝাপড়া। ছোটবেলার সেই চেনা মুখটাই আজ আমার ঘর, যার পাশে আমি নিরাপদ, যার সাথে ভবিষ্যৎ ভাবতে ভয় লাগে না। তুমি আমার প্রথম বন্ধু ছিলে, আর তাই হয়তো তুমি আমার সবচেয়ে সুন্দর সিদ্ধান্ত। ছোটবেলার সেই মানুষটা, যার সাথে প্রথম ঝগড়া, প্রথম হাসি, প্রথম বিশ্বাস, আজ সেই আমার হাজব্যান্ড। এই গল্পটা প্রেমের না, এই গল্পটা সময়ের, ধৈর্যের, আর নিঃশব্দ ভালোবাসার। ছোটবেলায় আমরা জানতাম না ভবিষ্যৎ কাকে বলে। আমরা জানতাম শুধু একসাথে থাকলে ভালো লাগে। স্কুলে যাওয়ার সময় একই রাস্তায় হাঁটা, একই বেঞ্চে বসা, একই টিফিন ভাগ করে খাওয়া। তুমি ছিলে আমার সেই বন্ধু, যার সাথে চুপচাপ থাকলেও মন খারাপ লাগতো না। তখন যদি কেউ জিজ্ঞেস করতো ও কি তোমার প্রেমিক, আমি বলতাম না, ও আমার বন্ধু। কিন্তু আজ বুঝি সবচেয়ে শক্ত ভালোবাসা বন্ধুত্ব হয়েই জন্ম নেয়। সময় বদলাতে লাগলো, আমরা বড় হতে লাগলাম। খেলার জায়গায় এলো দায়িত্ব,
স্বপ্নের জায়গায় এলো ভয়, কিন্তু একটা জিনিস বদলায়নি, সেটা হচ্ছে তুমি। সবাই যখন বদলে যাচ্ছিল, তখন তুমিও আগের মতনই ছিলে। আমার রাগ, আমার কান্না, আমার চুপ করে থাকা, সব কিছুর পাশে তুমি ছিলে। কখন যে বন্ধুত্বের ভেতরে ভালোবাসা ঢুকে পড়েছে আমি নিজেও বুঝিনি। একদিন হঠাৎ বুঝলাম তোমাকে ছাড়া দিনগুলো ফাঁকা। তোমার সাথে কথা না হলে মনটা অস্থির লাগে। এটা প্রেম ছিল না সিনেমার মতো, এটা ছিল অভ্যাসের মতো। তুমি আমার প্রয়োজন হয়ে গিয়েছিলে, আর আমি সেটা বুঝতে দেরি করে ফেলেছিলাম। ভালোবাসা মানে প্রতিদিন বলা আই লাভ ইউ না, ভালোবাসা মানে প্রতিদিন পাশে থাকা। আমাদের প্রেম চুপচাপ ছিল, কোনো তাড়া ছিল না, কোনো প্রমাণ দেওয়ার দরকারও ছিল না, কারণ আমরা আগে থেকেই একে অপরকে চিনতাম। যেদিন তুমি বললে চল সারা জীবনের জন্য একসঙ্গে থাকি, আমি ভয় পাইনি, কারণ তুমি তখনও আমার সেই ছোটবেলার বন্ধু। বিয়ে আমাদের সম্পর্ক বদলায়নি, শুধু নামটা বদলেছে। তুমি জানো, তুমি আমার সেই স্বামী। তুমি জানো, তুমি আমার স্বামী হওয়ার আগে আমার বন্ধু ছিলে। আর তাই তো তোমাকে হারানোর ভয় নেই। ঝগড়া হলে তুমি কেন চুপ করে থাকো? কারণ বন্ধু হিসাবে আমি তোমার রাগটা বুঝি। আজ তুমি আমার হাজব্যান্ড, কিন্তু তার থেকেও বেশি তুমি আমার ঘর। ছোটবেলার সেই মানুষটাই আজ আমার ভবিষ্যৎ। সব ভালোবাসা রূপকথা না, কিছু ভালোবাসা খুব সাধারণ, আর ঠিক সেখানেই তার সৌন্দর্য। তুমি আমার প্রথম বন্ধু ছিলে, আর তাই তো তুমি আমার সারা জীবনের সবচেয়ে সুন্দর সিদ্ধান্ত।